ভাই আমার এখন বর্তমান এত দর্শক আছে আর এত আমার ভক্ত কি দা বোঝাতে পারিনি। কালকে আমার এক দর্শক ফোন দিয়ে বলেছে যে ভাই আপনি প্রচুর মিস করি আপনার প্রতিবন্ধী দেখতে দেখতে রাখাল বন্ধু চ্যালেঞ্জ দেখতে দেখতে আমার এমবি ফুরা গেছে। আমার মায়ের একটা মোরগ আছিল, মোরগ 500 টাকা বেচছি, বেচে আর কিছু জোরে 1 মাসের আমি এমবি কিনেছি কাল রাখাল বন্ধু আর শাহিন ভাইয়ের প্রতিবেদন দেখার জন্য। 60-70 ভুসি কিনা কিনে এই অসাথে আওয়াজ কাটতে দেবেন বেশি খাই। তিনটা জাতের, এটা হলো যমুনাবাড়ি, এটা হলো শিরোহী, এটা হলো বিটল। আচ্ছা, তার মধ্যে আরেকটা দর্শকের উদ্দেশ্য কথা বলি, এই প্যাকেজ যাই নিবি তাই লাভবান হবে, কিসে জানেন? এই তিনের মধ্যে এটা গাভিন আছে। আমার হিসাবে হলো 10টা লাভ যদি আমি ছাগলে করি, আমি 5টা 10 ছেড়ে দিই, আমি 5টাই আমি খাই, কিসে জানেন? আমি যদি না দিও কাস্টমার পাবি কোথা থেকে? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। শাহিন ভাই ভালো আছেন আপনি? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহেরবানির মধ্যে আছি। তো শাহিন ভাই, চলছে শীতকাল, আর এই শীতকালে কিন্তু ছাগলের বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো সেই ক্ষেত্রে এই শীতকালে ছাগলের বিশেষ পরিচর্যা সম্পর্কে যদি একটু ধারণা দেন আমাদের। এই যে আপনি একটা সঠিক কথা বললেন ভাই, এই যে সামনে শীত আসছে, 22 গেছে, বিশেষ হলো ছোট লেন বড় লেন মেলা ছাগল নেবেন আপনারা। মেন কথা আগে বাসস্থান আগে ভালো করতে হবে। জি, এই যেমন ঠান্ডার দিন যে জাত ছাগল আপনি রাখবেন ওই জায়গা আপনার চারিদিকে আমি যেরকম পদ্মা দিয়ে ঢেকে রাখছি এরকম পদ্মা দিয়ে ঢেকে রাখলে। আচ্ছা আচ্ছা। আর আরেকটা কথা হলো ছাগল আপনার এখন শীতকাল, আপনার 10টার আগে ছাগল বাইরে বাইর করবেন না জায়গার থেকে। আচ্ছা, অর্থাৎ ঘর থেকে 10টার আগে বের করা যাবে না, যেহেতু ঠান্ডার দিন কুয়াশা আছে, যেহেতু আপনি থুবেন ওটা কুয়াশা ঢেকে থাকে। 10টার পরে ছাগল বাইর করে লাগবে। আরেকটা কথা হলো যেমন সন্ধ্যা যখন 5টা বা 5:30 বেলার উপর আগ দিয়ে আধা ঘন্টা রাখ দিয়ে ঘরে তো তুলা লাগবে। আচ্ছা, আর মেন কথা হলো ছাগল সবসময় উষুম জাত রাখা লাগবে। আচ্ছা, আপনি শীতকালীন পরিচর্যার উপরে যথেষ্ট ধারণা দিলেন। তো আমরা যদি একটু জানতে চাই, বিশেষ করে নতুন উদ্যোক্তারা আরেকটা সমস্যা করছে খাদ্য, যদি খাদ্য ব্যবস্থার উপরে একটু ধারণা দেন। পয়েন্ট বাইট করলেন আপনি, এই যে এখন শীতকাল আসছে বা এবারে ধরেন খাদ্যের প্রচুর দাম ভাই। 1 কেজি ভুসি নিতে গেলে 60 টাকা 70 টাকা 55 টাকা যাক যা লে 2-3 ঘাস আছে, আবার 5 ঘাস ধরেন খাইতে দিলেন, এর মধ্যে আবার বেশি হয়ে এখন আওরের দাম কোন কম বুঝছেন, আর হলো ভুসির দাম কিন্তু বাজারে বেশি বড় হয় বেশি। আর আওর যদি আপনি খাওয়ান ভুসিতে পড়তে হবে বেশি। এখন বিভিন্ন জায়গাত ছোটো ছোটো করে আওর কেটে দিচ্ছে, ওই আওরটা খুব খাইতে ভাই ছাগল, যেহেতু আমার তো দিয়েছেন আমি চাউলগুনা খাওয়াচ্ছি। ধানের খড় যেটা, এটা কি 0 সাইজের? হ্যাঁ 0 সাইজ, একবারে 0 সাইজ, একবারে ভুসির লাগান। এই যে 60-70 ভুসি কিনা কিনে এই অসাথে আওর সাথে কাটতে দেবেন, বেশি খাচ্ছে আর কি। এইটা যদি আমার দর্শক বন্ধু অনেকে আছে, এরা কিন্তু বাজারে যেটা পাচ্ছে এটা বড় সাইজের, আমি আপনার কাছে যেটা দেখলাম সেটা কিন্তু একদম 0 সাইজ। হ্যাঁ আমি 0 সাইজে আনিছি ভাই। আওর তো মেলাজন কাটিং আছে বুঝতে পারছেন, সবার কাটিং কিন্তু একরকম না। আচ্ছা, আমি আওরটা আনিছি ভাই বহুদূর থেকে। আচ্ছা, এসে আমি ছাগলে খাওয়াচ্ছি ভাই। আপনার যেটা আমি দেখছি, এটা যদি আমার কোনো দর্শক বন্ধু চায় সেক্ষেত্রে 2-1 বস্তা কি দিতে পারবেন আপনি? হ্যাঁ দেওয়া যাবে, আমার কাছে নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবে, নাম্বার দিয়ে দেবো, ওনার সাথে যোগাযোগ করবি। আওর এলাকা আওর যদি যে কোনো শহরে হলেও ও পোষা দিয়ে দিবি, সমস্যা নেই ভাই। আমাকে ধরো আমি প্রতি সপ্তাহ পরে 10 বস্তা করে আমি দিয়ে আসি, আলহামদুলিল্লাহ 10 বস্তা করে নিয়ে আসি, আমার 1 সপ্তাহ চলে যায়। আচ্ছা, আর এই যে ভুসি আছে না 55-60 টাকা কেজি ভুসি, অত বেশি আমি 700 পাচ্ছি আওরে। তার কি একজন উদ্যোক্তা যখন আপনার ঘাস রোপণ করবে সেক্ষেত্রে একটা ঘাস হলে কিন্তু সমস্যা হচ্ছে না ভাই, এখন হচ্ছে বর্তমানে 2-3 ঘাস আছে এখন, নিপিয়ার, গামা, পাঁচুন, যারা, অর্থাৎ 4টা আইটেমের ঘাস যদি কেউ রোপণ করে সেই ক্ষেত্রে সবচেয়ে ভালো হয় একটু পরিবর্তন করে করে খাওয়ালো। হ্যাঁ, আজকে মোটামুটি কি পরিমাণ থাকছে আর কোন কোন জাতের থাকছে? আমার কাছে তো ছাগল তো প্রচুর থাকে, না আমার তো অত দেখতে পারি না বুঝছেন। আজকে মোটামুটি শিরোহী আছে, বিটলের ক্রস আছে, যমুনাবাড়ি আছে, কয়েকটা দুধের ছাগল আছে, আলহামদুলিল্লাহ। এই ছাগল চলেন একটু দেখি এবং দর্শকদের একটু দেখি। আচ্ছা ভাই ঠিক আছে। শাহিন ভাই, হ্যাঁ ভাই, প্রথমে ধরেছেন খুব চমৎকার কালারফুল একটি ছাগল। হ্যাঁ হ্যাঁ, এটা বয়সটা কেমন ভাই? বয়স কত 6 মাস 6.5 মাস হবে। 6 থেকে 6.5 মাস। হিটে আসছে নাকি? হ্যাঁ হিটে আসছে ভাই, খালি লাফাচ্ছে চলে আসছে। হ্যাঁ এই দেখেন খালি লাফাচ্ছে। জি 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 জি। কোন জাতের? যমুনাবাড়ি কলা হরিয়ানা কয়, যমুনাপাড়ি হরিয়ানা ক্রস, 29 প্লাস মানে ছাগল ভাই, কারণ যে চমৎকার ফিটনেস এবং কালার। হ্যাঁ, কারণ হচ্ছে ফার্স্ট টাইমে এখনো কনসেপ্ট করে 5 থেকে 5.5 মাস বয়স। তো সেই ক্ষেত্রে দামটা কেমন চাচ্ছেন ভাই? ভাই দাম যাচ্ছে ফিক্স দাম 14,500 টাকা। 14,500, 17-18 চাবো না মানুষের লাগান। জি 14,500 টাকা, খুবই চমৎকার। ক্যারিং খরচ? এর মধ্যে ক্যারিং খরচ আমি দিই না বড় ভাই তেমন। ছাগল ভালো যে হিট আছে তো, যাই দেখবি তাই দিই পছন্দ করবি। এই ছাগল যাই দেখবি 500 টাকা তাকাবি না, বুঝতে পারছেন। কালারটা কিন্তু অসাধারণ সুন্দর, ফিটনেস ছাগল ভাই, চমৎকার কালার, ফিটনেস এবং উচ্চতা অনেক সুন্দর। ক্যারিং খরচ দিতে যাচ্ছেন না? না ভাই, ওই 500 টাকার ব্যাপার তো দিয়েই দিবি। আর আমার জেলেন কাস্টমার ভাই, ওই ক্যারিং খরচ দিলে বাধে না, কেউ বাধায় না। দর্শক যারা যমুনাপাড়ি এবং হরিয়ানা ক্রস জাতের ছাগল খুঁজছেন, চমৎকার বডি ফিটনেসের ফার্স্ট টাইম কনসেপ্ট করবে,
এরকম একটি ছাগল পাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসেও নিতে পারেন, ইনশাআল্লাহ সমস্যা নেই। তো শাহিন ভাই চমৎকার একটি ছাগল দেখলাম, আমরা পরবর্তী ছাগল দর্শকদের দেখাই। আচ্ছা ভাই ঠিক আছে। শাহিন ভাই, হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার চিতা। হ্যাঁ চিতা লেদার আছে, ব্ল্যাক ডায়মন্ড চিতা। ফিটনেস তো অসাধারণ ভাই। সেই ভাই কি কব, কোয়ার ভাষা নাই, সেই অসাধারণ। বয়সটা কেমন ভাইয়ের? বয়স ভাই দেখাই 2 দাঁত ভাই। 2 দাঁত? হ্যাঁ। কোন জাতের এটা? এটা হলো গুজরি কয়, আবার শিরোহী কয়, আবার এই যে হরিয়ানার ভাব আছে। জি। মানে ভাবের শেষ নেই ভাই, অনেকগুলো একসাথে আছে এর মধ্যে। আমার কাছে যে কটা ছাগল আছে না সকালে ভাব। আচ্ছা, হরিয়ানা, গুজরি, শিরোহী, মানে 3টা একসাথে মিশে আছে, মানে একটা ছাগলে 3টে ভাব। আচ্ছা আলহামদুলিল্লাহ। আর মুড়ি আলাদা। 2 দাঁত বয়স? হ্যাঁ 2 দাঁত। বাচ্চাকে একবার দিয়েছিল? না না ভাই, ফার্স্ট টাইম দেবে? আবার দিবি ভাই। এখন কি এই কনসেপ্ট আছে এটা? এই আমার এই 50টা ছাগলের মধ্যে খালি 2টা গাভিন আছে ভাই, তাছাড়া একটাও গাভিন নাই, সব হিটে আছে ভাব। এই গ্যারেন্টি দিতে পারবো, হিট আছে ভাব। 31 প্লাস হাইট, হ্যাঁ চমৎকার ফিটনেস। ভাই দামটা কেমন আসবে ভাই? বড় ভাই দাম যাচ্ছে ভাই, আমি যে দরে কিনি সেই দরে বেশি। সেটা আমি জানি এবং আমার দর্শক যারা আছে সেটা তারাও জানে যে শাহিন ভাই বাংলাদেশের মধ্যে যতগুলো বিক্রেতা আছে তাদের মধ্যে অন্যতম। বিশেষ করে ছাগল সবচেয়ে কম দামের যদি কেউ কিনতে চায়, এবং আপনার যে দর্শক আছে তারা সর্বক্ষণই বলে এবং কমেন্টগুলো পড়লেই বোঝা যায়। এর কত হাইট মাপলেন আপনি? 31 প্লাস। আগেরটা ছিল আপনার 29। তাহলে এটা 2 পয়েন্ট বেশি, তাহলে আমি তো 2000 বেশি চাইতে পারবো, কিন্তু আমি তো 2000 বেশি চালু না। 1100 বেশি চাইলে কত হচ্ছে? ওটা 14.5, এটা 15.5। 15.5? হ্যাঁ 15.5। চমৎকার ফিটনেস ভাই। হ্যাঁ কেউ দিতে পারবি না ভাই। ভাই দুধের জন্য কেমন এটা? ভাই দুধের তো এলেন তো রাজা, দুধের রাজা। হ্যাঁ দুধের রাজা ভাই। যেহেতু কয়েকটা মিক্স আছে তো একসাথে, সেই পাটা দেওয়ার ভিতর হিট আছে ভাই। হিট আছে। হ্যাঁ আমার কাছে পাটা আছে, ওই পাটা দিয়ে ধরে দিতে পারবো। যে পাটা দেখেন না, ওই পাটা দিয়ে ধরে দিতে পারি, সেই বাচ্চা ভালো হবে। পাঠাও তো ভাই অরিজিনাল চমৎকার একটি পাঠা ভাই। পাঠা তো দুটো আপনার কাছে? 2টা পাটা ভাই, একটা শিরোই আছে আর একটা হলো তোতার আছে। যাই যে রেলে কেয়ারিং করো ভাই, কেয়ারিং করে বিবেচনা আমি করবো, বুঝতে ভালো কাস্টমার পাইলে আলোচনা সাপেক্ষে। আলোচনা দেওয়া যাবে, আলোচনা সাপেক্ষে। দর্শক যারা শিরোহী, যমুনাপাড়ি এবং আপনার হরিয়ানা 3টা একই সাথে সুন্দর একটি ক্রসের ছাগল, হাই ক্রস, এই ছাগলটি আপনার 31 প্লাস হাইট, সেক্ষেত্রে এটি চমৎকার ফিটনেসের সুন্দর ছাগলটি আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই চমৎকার ছাগল দেখালেন, পরবর্তী ছাগল আমার দর্শককে দেখাই। আচ্ছা ভাই ঠিক আছে। শাহিন ভাই, হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড ভাই। ভাই এটা কোন জাতের ভাই? এটা হলো মুন্ডি ভাই, এটা শিং নাই, মানে মুন্ডি। আমি খুব কষ্ট করে গোছ আছি, মেলা দর্শক আমাকে চাচ্ছে ভাই। ভাই অসাধারণ ফিটনেস ভাই। সেই এই ফিটনেস তো খালি মনে করেন তাকে দেখতে হবে ভাই। হ্যাঁ সেই অসাধারণ ভাই। আমার যে কটা ছাগল ভাই, বুঝতে পারছেন, আমি খারাপ ছাগল আমি হাতে ধরি না, যেটা দর্শক পছন্দ আমারও পছন্দ। মানে এত চমৎকার ফিটনেস। বয়সটা কেমন? বয়স ওই কত 5-6 মাস, 6.5 মাস হবে। এখন হিটে আসে নাই? না, 5 থেকে 5.5 মাস। হ্যাঁ তো আপনার এখনো 1.5 মাস হ্যাঁ সময় লাগবে হিটে আসতে। বাচ্চা ভাই, বাচ্চা। হ্যাঁ 30 ইঞ্চি হাইট ভাই। 30 ইঞ্চি? 30 ইঞ্চি, হ্যাঁ। মানে বাচ্চায় যদি 30 ইঞ্চি হয়, হ্যাঁ তাহলে এটা বড় হলে তো আপনার 40-45 মধ্যে চলে যাবে। তা তো হবেই, বিশাল বড় হবে ভাই। এগুলো অনেক বড় হয়। হ্যাঁ দামটা কেমন চাচ্ছেন এটার? বড় ভাই তাহলে ওই হিসাব করে দিলে আমাদের ঠকে যাবে না আবার, কারণ এই 30 জন 15.5, 29 জন 14.5, এটা তো আমি কমেত পাচ্ছি ভাই এখন। আচ্ছা, এখন আমি দর্শক এরই বুঝাই যে আমি কমেত পাইলে কমেতে দিই। এর দাম যাচ্ছে ভাই, ফিক্স দাম 12,500 টাকা। 12,500? হ্যাঁ। এত চমৎকার ছাগল দিয়ে দিলেন ভাই, তো বাচ্চার দাম। বাচ্চার দামই তো ভাই। দাঁড়ানোর ভঙ্গিটা কিন্তু অসাধারণ। সেই বাচ্চা ভালো হয় আসলে যে নেবে, যার কাছে থাকবে, আমার প্রতিবেশী দেখতে আসবে যে চমৎকার একটা জিনিস নিয়ে আসছে। আর যে ফিটনেস, হাইট এবং দাঁড়ানোর ভঙ্গি সবকিছু মিলে অসাধারণ। তো আপনার কেয়ারিং খরচটা? ভাই এর মধ্যে কেয়ারিং খরচ আমাকে জোরান না ভাই। কেয়ারিং খরচ করতে গেলে কি জানেন, এটা 12.5 দাম দিল না, কোনো যদি ভালো যদি 10 থাকে আপনি 13 দিয়ে দেবো। আচ্ছা, এরকম বিলার আমার আছে। জি, ওই যে মনে আছে 11.5 দাম দিছিল, আমাকে 12,200 দিছে। আলহামদুলিল্লাহ। 26.5 দাম দিছিল। ওই ভাত থেকে হচ্ছে কোন দেশে থাকে আমার খেয়াল নাই, কইছে দাম কত যে আমাকে 26.5, কইছে 27 আপনি মোবাইলে দিয়ে দিব। কোনো আছে নাটোর জেলার মধ্যে এরকম ব্যক্তি আছে যে 500 টাকা 1000 টাকা বেশি দিবি? এটা হচ্ছে ভালোবাসা। হ্যাঁ এটাই বোঝালে সততার পুরস্কার। হ্যাঁ। দর্শক যারা মুন্ডি জাতের ছাগল খুঁজছেন তারা অনায়াসে এই চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনি এটি অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন, ইনশাআল্লাহ সমস্যা নেই। শাহিন ভাই চমৎকার মুন্ডি ছাগল দেখালেন, পরবর্তী ছাগলটা আমার দর্শকের দেখান। আচ্ছা ভাই। শাহিন ভাই, হ্যাঁ ভাই, সুপার একটি ছাগল। হ্যাঁ চমৎকার বডি ফিটনেস অসাধারণ। এটা কোন জাতের? এটা হলো বিটলের ক্রস ভাই। বিটলের ক্রস? হ্যাঁ বিটলের ক্রস। বয়সটা কেমন ভাইয়ের? বয়স ভাই এখনো 2 দাঁত। কি বাচ্চা দিয়েছে? ভাই বাচ্চা এখনো দেয়নি, হিটে আসছে, বুঝতে পারছেন? হিটে আসছে একটা, আপনি কথা না করলে না, কিন্তু আমি কিন্তু মানুষের প্রতিবেদন দেখি, যারা প্রতিবেদন করে, যারা ইউটিউবার, যা আমার লাগান খামারি বা ব্যবসায়িক প্রতিবেদন আমি কিন্তু দেখি ভাই। আচ্ছা, আমি একটা প্রতিবেদন দিয়েছি, আর ছাগল মোটামুটি 25টা। আচ্ছা, কইছে আমার ছাগল 25টা, দেখতে 10টা আমাকে প্রতিবেদন দেখনু, 10টাই গেলে সবই গাবেন। আচ্ছা,
সবই গাভিন, 10টাই গাভিন। 10টাই গাভিন। পরে আমার মাথা মানে হ্যাং হয়ে গেল, এত মিশো তো কিভাবে ছাগল বেছে। ধরেন আমার ছাগল 30-40টা ছাগল থাকে, আমি 3টাই গাভিনের কথা কইতে পারি না, তুই 30টা গাভিন কিভাবে কইলো? মানুষের ফাঁকি দিয়ে আমি তো টেকা দিলেই কিন্তু আমি কিন্তু ফাঁকি দিয়ে বলবো, কিন্তু ওইলেন লোককে বোঝা না, বুঝতেছেন? আপনাকে আমি যদি 10টা ফাঁকি দিলি, ফাঁকি তো আমি দিব না। মূলত কেউ কাউকে ফাঁকি দেয় না, যার ফাঁকি সে নিজেই পড়ে। অন্যকে ফাঁকি দিতে গিয়ে সেই ফাঁকি কিন্তু সে নিজেই পড়ে। একটা কথা আছে যে অন্যের জন্য খাল খুললে সেই খালে সে নিজেই পড়ে। লাইফটা ওই রকম, যে আজ আপনি মানুষকে ঠকাচ্ছেন, একটা সময় আপনার কাছে আর কেউ ভিড়বে না। বাচ্চা দেয়নি ভাই, এটা ধরেন এই যে বিটল ছাগল কথা বললাম না, এরকম তো বিটল ভাই, বিটল ক্রস, অরিজিনাল না, বিটল ক্রস। দেন ওলান দেখেন, দুধ বাড়াচ্ছে দেখেন। এই ছাগল কিন্তু মানের ছাগল ভাই। আচ্ছা আচ্ছা, কিন্তু বিয়ে নেই, দুধ বাড়াচ্ছে কিছু জানেন? দুধের রাজা, এর নামই হলো বিটল। এর নামই বিটল এবং দুধের রাজা বিটল। আসলে যারা দুধের জন্য ছাগল সংগ্রহ করতে চাচ্ছে, এরকম ছাগল সংগ্রহ করা উচিত ভাই, আমি মনে করি। যেটা 3-4 বার বাচ্চা সেটার কথা আলাদা, কারণ ওইটা কিন্তু একটু বয়স ভারী হয়ে গেল। কিন্তু এটা নেওয়ার পরে কিন্তু ফার্স্ট টাইম থেকে সে একইভাবে দুধ পেতে থাকবে, বাচ্চা পেতে থাকবে, এখান থেকে সে বাচ্চা পাচ্ছে, দুধও সংগ্রহ করতে পারছে। দামটা কেমন আসবে বড় ভাই? আমি যে বর্ণনা দিনু হিসাবে দাম তো ভাই 17-18 চাইলে ঠিক হবে, কিন্তু আমি তো ওই মানুষ আমি না ভাই। আমার হিসাবে হলো 10টা লাভ যদি আমি ছাগলে করি, আমি 5টা 10 ছেড়ে দিই, আমি 5টাই আমি খাই। কিসে জানেন? আমি যদি না দিও কাস্টমার পাবি করে থেকে, পাবে কোথা থেকে? যেহেতু মালিক হলো আমি, এই ছাগলের মালিক হলো আমি। আমি যদি 10টা ছেড়ে যদি না দিই, আপনি 10টা কিভাবে লাভ করবেন? চমৎকার একটি ছাগল, 30+ হাইট। দাম যাচ্ছে ফিক্স দাম ফিক্সড 13,500 টাকা। দাম 13,500, 13,500 টাকা। চমৎকার কোনো বাংলাদেশে বাংলাদেশ কোনো পিলার দিবি না, বড় ওই ছাগল যত করছি এই ছাগল 13,500 দিবি না, নিম্ন 16,500 টাকা দাম নিবি। দুধের রাজা বিটল, অনেক চমৎকার। ক্যারিং খরচ আমি দিব না বড় ভাই, ক্যারিং খরচ 500 ব্যাপার উনি দিবে ভাই। ক্যারিং খরচ ক্রেতার। দর্শক যারা দুধের রাজা বিটল জাতের ছাগল খুঁজছেন, ফার্স্ট টাইম বাচ্চা দেবে এরকম, অর্থাৎ প্রাপ্তবয়স্ক একটি চমৎকার ছাগল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই ছাগলটি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই চমৎকার চমৎকার ছাগল দেখাচ্ছেন, পরবর্তী ছাগলটা আমার দর্শককে দেখাই ইনশাআল্লাহ। আচ্ছা ভাই। শাহিন ভাই, হ্যাঁ চমৎকার বডি ফিটনেসের মা বাচ্চা। হ্যাঁ মা বাচ্চা ভাই। এটা কোন জাতের ভাই? এই বকরির 2টা জাত আছে। আচ্ছা আচ্ছা, এটা হলো হরিয়ানার জাত আছে, আবার হলো বিটলের ভাব আছে, বুঝতে পারছেন? বাচ্চা দুটো তো খুবই চমৎকার। হ্যাঁ সেই বাচ্চা ভালো। এই বাচ্চা দুটো কেমন এখন? কত 20-25 দিন হয়তো হবে, বা 15-16 দিন, অত তো মাপে না ভাই। আচ্ছা আচ্ছা, আমি সেই মঙ্গলবারে সম্ভবত হবে। এত কিউট দুটো বাচ্চা, হ্যাঁ অসাধারণ। হ্যাঁ, তো সেক্ষেত্রে ফিটনেসও তো ভাই চমৎকার। হরিয়ানা, আগে আপনি হরিয়ানার পিঠের ভাব হলো বিটল, বুঝতে পারছেন? হরিয়ানা বিটল, হ্যাঁ দেখেন দুধের রাজা বিটল সাথে হরিয়ানা, খুবই চমৎকার। বয়সটা কেমন? বয়স ভাই দেখাই 4 দাঁত ভাই। 4 দাঁত? 4 দাঁত। অর্থাৎ বাচ্চা 2 বার দিয়েছে? হ্যাঁ 2 বার দিছে। 1 সপ্তাহের মধ্যে হিটে চলে আসবে ভাই, মানে ভাব চলে যাচ্ছে। হাইট তো 32? হ্যাঁ 32 হাইট। 32 হাইট, খুবই চমৎকার ফিটনেসের, 4 দাঁত বয়স। এখন সে বাচ্চা দেওয়ার জন্য সদা সর্বদাই প্রস্তুত। এই যে গায়ে কিন্তু একটু কাবু আছে ভাই, এটা কিন্তু গায়ে কাবু। এই কাবু ছাগল কিন্তু বাবু দেয় বেশি। আচ্ছা, মানে কাবু ছাগল বাবু দেয় বেশি। এই যে বাবু, দেখেন বাবু, বাবু, হ্যাঁ চমৎকার সব বাবু, সোনালী বাবু। যেগুলো হচ্ছে কাবু সেগুলো বাবু দেয় বেশি। তো সেই ক্ষেত্রে একটা হয়েছে মার মতো, একটা সম্ভবত বাবা পাটার মতন হয়তো আছে। দামটা কেমন আসবে ভাই? ভাই দাম চাইছে ভাই বেশি লে ভাই, 32 চাবো না, 26,500। তিনটা 26,000। হ্যাঁ কিনেছি আমি 1,000 কমে, মানে খুব পোত্তাত কিনেছি, এই যে পোত্তা দিতে পারছি। কত 27,000 দিছিল না, ওটা একটু বেশি কিনা, বেশি দিছো। দর্শক এমনি বুঝতে পারছে যেগুলো ফিটনেসে ভালো সেগুলো বাচ্চার মান কত চমৎকার, আর যেগুলো ফিটনেসে দুর্বল সেগুলো বাচ্চার মানও দুর্বল। ক্যারিং খরচ ভাই, ক্যারিং খরচ আমাকে ধরেন না ভাই, ক্যারিং খরচ আমি দিই না ক্রেতার। হ্যাঁ ক্যারিং খরচ ক্রেতার, যেহেতু দাম অনেকটা সাশ্রয়ের মধ্যে দিয়েছেন। দর্শক যারা হরিয়ানা বিটলের ক্রস জাতের ছাগল খুঁজছেন, তারা চমৎকার ফিটনেসের, অসাধারণ বডি ফিটনেসের এই ছাগলটি সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। মা বাচ্চা একসাথে পাচ্ছেন 26,500। সেই ক্ষেত্রে আপনি এটা অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন, সমস্যা নেই। শাহিন ভাই, ভাই লাল পাহাড়, হ্যাঁ এত চমৎকার ফিটনেস, বয়সটা কেমন ভাই? এর বয়স কাল 4 দাঁত ভাই। 4 দাঁত? হ্যাঁ 4 দাঁত। 4 দাঁত ভাই। 4 দাঁত, হ্যাঁ। অর্থাৎ একবার বাচ্চা দিয়েছেন? একবার বাচ্চা দিছে। আচ্ছা, আবার হিটে আসছে। আচ্ছা, দর্শক যদি চাইছে ভাই আমাকে পাঠা দিয়ে দেন, আমি দিয়ে দিতে, সমস্যা নেই ভাই। পাঠা দিয়ে দিবেন? আমার কাছে পাঠা আছে, সেই হিটে আসছে ভাই। তোতাপুরি পাঠা রয়েছে একটা চমৎকার পাঠা। কোন জাতের ভাই? এই ছাগলের সেই অসাধারণ চেহারা। জি জি জি, অরিজিনাল লাল শিরোহী। লাল শিরোহী, হ্যাঁ। 32 ইঞ্চি হাইট ভাই। 32? হ্যাঁ। বাচ্চার মান তো অসাধারণ। এই গৃহস্থ বললে যে ভাই 2টা বাচ্চা আমার কাছে 45,000 দাম করছে, বেশিনি। আচ্ছা আচ্ছা, একটা পাঠা একটা পাটি, এতে যদি ভালো মানের পাঠা দেওয়া যায়, বাচ্চা তো অসাধারণ নিশ্চিত। কারণ যে বিশাল জমিন, যে বিশাল আপনার দেহের, আর মনে করেন যে বাচ্চা নিশ্চিত সুপার বাচ্চা। হ্যাঁ। দামটা কেমন আসবে ভাই? ভাই দাম যাচ্ছে ফিক্স দাম ভাই,
ফিক্সড 21,000 টাকা। 21,000 টাকা। 21,000 টাকা। এত ছাগল ভালো, চমৎকার মান ভালো। ছাগল, জি হ্যাঁ একদম অরিজিনাল শিরোহী জাতের ছাগল। হ্যাঁ শিরোহী। লাল শিরোহী। হ্যাঁ ক্যারিং খরচ ভাই বিয়ের খরচ একটা ব্যবস্থা হবি, লোয়ার আগ্রহ থাকা লাগবে, জি তাহলে আমি কথা কইতে পারবো ভাই। কারণ ভালো জিনিস ভালো দাম। হ্যাঁ নিঃসন্দেহে একটা গোল্ড ডায়মন্ড, হ্যাঁ সেই ক্ষেত্রে ডায়মন্ড যখন নেবে এর গায়ে তার বোধহয়- থেকে ডায়মন্ডই বের হবে। এর গায়ে যে 25-26 কেজি মাংস আছে ভাই। ডায়মন্ড নিলে ডায়মন্ড বের হবে, আর যদি প্লাস্টিক কেউ নেয় প্লাস্টিক বের হবে, হ্যাঁ। স্বাভাবিক হিসাব। দর্শক যারা অরিজিনাল শিরোহী জাতের ছাগল খুঁজছেন তারা চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারছেন। দাম 21,000, এখানে এসে নিতে পারেন ইনশাআল্লাহ, সমস্যা নেই। হ্যাঁ। শাহিন ভাই চমৎকার একটা ছাগল দেখালেন, আমরা পরবর্তী ছাগলের দর্শকের দেখাই ইনশাআল্লাহ। আচ্ছা ভাই। শাহিন ভাই হ্যাঁ ভাই। জিরাফ, হ্যাঁ জিরাফ। পুরো জিরাফির ভাই। হ্যাঁ। এটা তো খাসি তাই না? হ্যাঁ খাসির বাচ্চা ভাই। খাসি। বয়সটা কেমন ভাই? আর বয়স কত? 2 দাঁত হয়তো আছে। 2 দাঁত। হ্যাঁ 2 দাঁত ভাই। 2 দাঁত। হ্যাঁ 2 দাঁতই বিশাল হয়ে গেছে। কোন জাতের ভাই? এটা হলো তোতার ক্রস ভাই। তোতার ক্রস। হ্যাঁ আর শিরোর ভাব। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বিশাল। মেলা দর্শক কয় যে ভাই আমার একটা খাসি দেন তো, খাসি দেন তো। 36 প্লাস এখনই হাইট। 36। 36 প্লাস। রে বাবা, সেই খাসি ভাই। এটা যদি 1.5 বছর পালন করা যায় ভাই, কিরকম ওয়েট হতে পারে? 1.5 বছর পাইলে ভাই 70-80 কেজি ওজন হবে। এখন কিরকম আছে? 40-এর উপরে আছে। এখন 40-এর উপরে। হ্যাঁ তো 1.5 বছর পালন করলে 70-80 কেজি আসবে। হ্যাঁ আলহামদুলিল্লাহ। কারণ তার 1 বছর বয়স আছে, জি যদি 6 মাস পালে জি, তাহলে 70-80 কেজি হবে। 70-80 কেজি হবে, আর 6 মাসে মোটামুটি 70-80 কেজি হয়ে যাবে। এই খাসি তো হয়ে গেছে। আমি যদি কেউ যদি ডাল ভুসি এটা যদি খাওয়া রাখে না, সেটা খালি ফুলতেই থাকবে, খুলতে থাকবে আর মাংস খালি ধরতেই থাকবে। হ্যাঁ। এই দামটা কেমন চাচ্ছে? ভাই দাম যাচ্ছে ভাই 26,500 টাকা। 26,500। হ্যাঁ চমৎকার একটি খাসি। হ্যাঁ। ক্যারিং খরচ কেন করে যদি লোয়ার যদি আগ্রহ থাকে ওরে দেখা যায় ভাই। 500-এর মামলা, আলোচনা সাপেক্ষে 500-এর মামলা তো ভাই হয়, একটা কিছু হবে। আদরি করতে ইচ্ছে করছে। হ্যাঁ সেই বাচ্চা এতটাই ভাই। শান্ত। হ্যাঁ আর বড় খাসিগুলো সম্ভবত একটু শান্তই হয়। হ্যাঁ আর বিশেষ করে যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছে, আসলে এরকম খাসি সংগ্রহ করা উচিত, যেটা 6 মাস পালন করলে 70-80 কেজি যখন ওয়েট হয়ে যাবে হ্যাঁ। তখন এর দাম কিন্তু অনেক হয়ে যাবে, হ্যাঁ দামও ডাবল হয়ে যাবে। হ্যাঁ মেলা দর্শক কয় যে ভাই আমাকে এরকম তোমার খাসি দেন তো। ওই যে মনে আছে যে এটা 25,000 দাম যাচ্ছে না, ওর মনে হয় 100টা কাস্টমার আচ্ছা আচ্ছা। এখনো ফোন দে ভাই ওরম খাসি দেন তো, ওরম খাসি দেন তো। কিন্তু আমি তো পাই না, এই যে একটা পাচ্ছি ভাই জি, আজকে। আমাকেও প্রায় অনেকেই বলে যে ভাই খাসির একটা ভিডিও দেন। দর্শক যারা বিশেষ করে শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই খাসিটি সংগ্রহ করতে পারেন। একটা কথা আছে যেখানে যে শখের তোলা 80 টাকা। হ্যাঁ তো সেই ক্ষেত্রে শখ করে যারা খাসি পালন করতে চাচ্ছেন, এই খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, হ্যাঁ ভাই। গোল্ড ডায়মন্ড, হ্যাঁ গোল্ড ডায়মন্ড ভাই। এটা কোন জাতের ভাই? এটা হলো শিরোই বলে, তোতার ক্রস কয়। শিরোহী তোতার ক্রস। হ্যাঁ হ্যাঁ বেলচা তোতার ক্রস। হ্যাঁ বেশ যত শিরোহী বেলচা তোতার হ্যাঁ। ক্রস। আপনার বয়সটা কেমন? বয়স ভাই 2 দাঁত। 2 দাঁত। 2 দাঁত 4 দাঁত হইলো আর কি। 33 প্লাস হাইট। কত? 33 প্লাস। 32-33। হ্যাঁ, বাচ্চাকে একবার দিয়েছিল, হ্যাঁ একবার দিছে ভাই। দ্বিতীয়বার প্রেগন্যান্ট। আমি লিজে পাটা দিয়ে দিচ্ছি, আমার যে পাটা দেখেছেন জি ওই পাটাতে আমি লিজে প্রদান করছি ভাই। আলহামদুলিল্লাহ। দামটা কেমন চাচ্ছেন? দাম যাচ্ছে ভাই সীমিত দাম ভাই, জি 21,000 টাকা। 21,000 টাকা। হয় বিশাল ছাগল। হ্যাঁ 31 প্লাস হাইট। হ্যাঁ 21,000 টাকা, বিশাল একটি ছাগল। বিশাল চাল ভাই। সেক্ষেত্রে ক্যারিং খরচ, কিরার খরচ ভাই ওনারই দলে 500 টাকা। অর্থাৎ ক্যারিং খরচ ক্রেতার। বড় ভাই আপনাকে একটা কথা কই, জি এই যে আপনি কিরেন কথা বললেন না, কিরেন খরচ আমিও দিতে পারবো। দাম কত করবো? 21 না, আমি বলবো 22,500 দাম দেন। আচ্ছা 1500 টাকা কিরেন খরচ ভাই। কিরেন খরচ খালি 800 টাকা, আমি 300 টাকা দিয়ে দিই আর 500 টাকা উনি দিয়ে দেয়। আচ্ছা আচ্ছা বুঝতে পারছেন? আমি এই জন্য আমি এক্সেস কাগজের টাকা নিতাম সরল লেগে ভাই। তো যদি কবে 22,500 টাকা দাম, জি। 10 কুইন্টাল লিবি, জি 10 কুইন্টাল লিবি, জি। ঠকলে কত? 1500 টাকা। জি। তা আমি আর 1500 টাকা আমি খাবো কে? আমি ধরো 10 টাকা আল্লাহ আমাকে লাভ দিচ্ছে, জি। তা আমি উনার টাকা আমি কিছু খাবো? আমি এরই বুঝি ভাই। সেটাই সততা। দর্শক যারা বেলচা তোতা সাথে শিরোহীর ক্রস ছাগল খুঁজছেন, তারা এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারেন। শাহিন ভাই, হ্যাঁ ভাই। দুধের সাগর, হ্যাঁ, দুধের সাগর ভাই। এবার এটা কোন জাতের ভাই? এটা হলো অরিজিনাল যমুনাবাড়ি ভাই। অরিজিনাল যমুনাপাড়ি। হ্যাঁ, দুধের রাজা। দুধের রাজা যমুনাপাড়ি। হ্যাঁ বয়সটা কেমন এর? বয়স মনে হয় 4 দাঁত ভাই। 31 প্লাস হাইট, 4 দাঁত। 4 দাঁত বয়স, অর্থাৎ দুইবার বাচ্চা দিচ্ছেন, একবার বাচ্চা একবার বাচ্চা দিছে। একবার বাচ্চা দিচ্ছে। হ্যাঁ। দ্বিতীয়বার কি প্রেগন্যান্ট আছে? না আবার হিটে আসছে বড় ভাই। হিটে আসছে। হ্যাঁ অসাধারণ সুন্দর। সেক্ষেত্রে দামটা কেমন আসবে? দাম যাচ্ছে ভাই 18,500। 18,500। হ্যাঁ চমৎকার ছাগল, 4 দাঁত বয়সী, হ্যাঁ, দুধের রাজা। হ্যাঁ। ক্যারিং খরচ ভাই? ভাই কি আনি খরচের আলোচনার মধ্যে কথা বলা যাবে আর কি। আলোচনা সাপেক্ষে। হ্যাঁ। ক্যারিং খরচ আলোচনা সাপেক্ষে। হ্যাঁ যারা বিশেষ করে দুধের রাজা রানী খুঁজছেন, তারা এইটার সংগ্রহ করতে পারেন বাংলাদেশের
যে কোনো প্রান্ত থেকে, দুধের রাজা যমুনা পাড়ি। এই ছাগলটি আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন, সমস্যা নেই। শাহিন ভাই, ভাই গোল্ড ডায়মন্ড, আসলে ভাই ডায়মন্ড ভাই, কালার এবং উপর দিয়ে যে আপনার এই যে লোমগুলো একদম খাড়া খাড়া, এটা কোন জাতের ভাই? বিটলে বলা যাবে, আবার যমুনার ভাব আছে ভাই। যমুনা বিটল, হ্যাঁ দুধের রাজা যমুনা বিটল দুটাই আছে একসাথে। 33 ইঞ্চি হাইট, অসাধারণ ফিটনেস ভাই, ফিটনেস হাইট। ছাগলও খুব ভালো ভাই, আবার হিট আছে। জি জি, বাচ্চার মতো নিঃসন্দেহে সুপার। মায়ের কালার হচ্ছে গোল্ডেন, বাচ্চা যদি এরকম 2-4টা গোল্ডেন হয় তো মনে করেন খালি টাকা আসবে। টাকা বেরোবে এর মধ্যে থেকে। টাকারই দামটা কেমন আসবে ভাই? দাম যাচ্ছে ভাই, ফিক্স দাম 17,500। 17,500। ক্যারিং খরচ খেয়ে তো বাঁচবি ভাই না ভাই, যদি লোয়ার যদি আগ্রহ থাকে করে বাঁচবি না, বাঁচবে না, আলোচনা সাপেক্ষে আলোচনা ভাই। দাম হলে কোনো কেয়ারিং করে দেন, কি করবো এখন। বিশাল একটি ছাগল, 17,500। 17,500। আপনার বয়সটা কেমন? বয়স ভাই দেখাই ভাই, 4 দাঁত ভাই। 4 দাঁত? 4 দাঁত, অর্থাৎ বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বার আবার এই যে হিট আছে ভাই, আসছে মানে হিট আছে পাটা দিনি ভাই। কে কোন পাটা দিয়ে দিবি হয়তো, আমি হিটে দিনি ভাই। অবশ্যই ভালো পাটা দিবেন। আমাকে যদি ভাই দাম ওরেই দিব, কিন্তু আমার যে তোতা পাটা আছে ওরেতে ধরে দেন, আমি কালকে দিয়ে দিব। শিরোই পাটা তো আছে? হ্যাঁ আছে, শিরোই আছে। যেহেতু দুধের রাজা, হ্যাঁ সেই ক্ষেত্রে আপনার শিরোই দেই ভালো। দর্শক যদি কয় আপনি যে দুধে আমার কাছে পাটা আছে, যদি পছন্দ শিরোই দেন, শিরোই দিয়ে দিব। আর কয় না তোতা দিয়ে দেন, তোতা দিয়ে দেবো, তোতা দিয়ে দিবেন। দর্শক যারা বিশেষ করে গোল্ড ডায়মন্ড খুঁজছেন, তারা যমুনা পাড়ি শিরোহী জাতের এই ছাগলটি সংগ্রহ করতে পারেন। চমৎকার ছাগল, দুধের রাজা। তারা আমার মনে হয় যে এই ছাগলটা কেনা খুবই জরুরি, কারণ এত চমৎকার ছাগল থাকে না, কারণ দুটা পাচ্ছেন একসাথে, বিটলও পাচ্ছে, যমুনা পাড়ি পাচ্ছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। দুধের বস্তা ভাই। হ্যাঁ ভাই, পুরো তো বস্তা এটা ভাই। হ্যাঁ সেই 1 কেজি দুধ হবে ভাই। এখন তো 1 কেজি দুধ হবে। হ্যাঁ, মানে এত ছোট ছাগল, আবার হিট আছে দড়িতে ভাই পাটার কাছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন জাতের? এটা বিটল ক্রস ভাই, বিটল ক্রস। বিটল ক্রস, হ্যাঁ। বয়সটা কেমন? আর বয়স ভাই দেখা দি 6 দাঁত ভাই। 6 দাঁত? 6 দাঁত, নতুন 6 দাঁত। হ্যাঁ, অর্থাৎ 2বার বাচ্চা দিয়েছে। 2বার বাচ্চা দিয়েছে, আবার দৌড়েছে পাটার কাছে ভাই। পাটার কাছে আবার দৌড়াচ্ছে। 31 প্লাস হাইট। বাট আবার কানা না থাকে দেখে, বাটি ভালো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি। দুধ তো ভাই ঘন হয়ে গেছে। হ্যাঁ ঘন আছে, খুব ঘন হয়ে গেছে। বাচ্চা খায় নিজে ভাই। জি, তো দামটা কেমন আছে ভাই? দাম যাচ্ছে ফিক্স দাম ভাই, দাম আমাদের করে যাবি না। জি, আমি কমে কিনেছি, কমে দিয়ে দেবো। আলহামদুলিল্লাহ। 13,500 টাকা দাম দেবো। 13,500 টাকায় দুধের সাগর দিয়ে দিচ্ছেন? দুধের সাগর, চমৎকার একটি ছাগল, দুধের সাগর। কেয়ারিং খরচ? কেয়ারিং খরচ আমি দিব না ভাই, আবার কেয়ারিং খরচের মধ্যে তাহলে 15,500 দাম দিব। আচ্ছা, কেয়ারিং খরচ এটা দিচ্ছেন না। দর্শক যারা দুধের সাগর চাচ্ছেন, তারা এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন, সমস্যা নেই। শাহিন ভাই। হ্যাঁ ভাই। ডায়মন্ড? হ্যাঁ ডায়মন্ড শিরোহী। শিরোহী, হ্যাঁ। বয়সটা কেমন ভাইয়ের? বয়স বাচ্চা ভাই। বাচ্চা? হ্যাঁ। কয় মাস চলছে? 7 মাস 8 মাস হবে। 7 মাস। হিট কি আসছে? এই হিট আছে, এই যে দেখছেন ফুসফুস আনাচ্ছে। জি জি জি, হিটে আসছে। দামটা কেমন চাচ্ছেন এটা? দাম যাচ্ছে ভাই ফিক্স দাম। ফিক্সড? এটা দাম ভাই করা যায় না ভাই। আচ্ছা, আমি কমে কিনেছি, কমে দেবো। আচ্ছা, 14,500 দাম নিব। 14,500 টাকা বাচ্চার দামে? বাচ্চার দাম, প্রাপ্ত বয়স্ক মানে বাচ্চার দাম বড় দিব, পূর্ণাঙ্গ বয়স দিচ্ছেন বাচ্চার দামে। হ্যাঁ। ক্যারিং খরচ? এর মধ্যে ক্যারিং খরচ 10 টাকা আমি দিতে পারবো না ভাই। ক্যারিং খরচ দাম তো 16,500 টাকা, আমি যদি 14,500 টাকা, মানে আমাকে যদি আবার 1000 মধ্যে পাইরে ফেলা দেন, তাহলে আমি বেচবো কার কাছে? তাই কম। আচ্ছা ঠিক আছে, আপনি পারতে চাচ্ছি না। দর্শক, ক্যারিং খরচ যিনি নেবেন তার 14,500 টাকা দাম। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা শিরোহী জাতের ছাগল খুঁজছেন, তারা এই ছাগলটি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, শিরোহী দেখালেন, পরবর্তী ছাগল আমরা কিন্তু আমাদের আকর্ষণীয় কিছু ছাগল আছে এখন। হ্যাঁ হ্যাঁ, ওটা আমাদের দেখাবো। আমার তো সবই আকর্ষণ ভাই। শাহিন ভাই। হ্যাঁ ভাই। দুধের সাগর? হ্যাঁ, হরিয়ানার ক্রস। হরিয়ানার ক্রস? হ্যাঁ। আলহামদুলিল্লাহ। হরিয়ানার ক্রসই এত চমৎকার দুধের ধরন হয় ভাই? ছোট বাচ্চা ছিল তো, বাচ্চা আবার বেঁচে দিছে। আচ্ছা, পরে আমি আবার বকরি লিছি। মানে আমার তো দুধের দরকার হয়, মানে কাস্টমার খালি দুধের দিন তো, দুধের বকরি দিন তো। আচ্ছা, এই যে বাচ্চা লিয়ে লিছি, আমি কিছু কইনি। আমি বাচ্চাটা কোনো নিতে পারবো না, কিন্তু লিনি আমি। বাচ্চা যে থাকে না দুধ কম হয়, আচ্ছা, আর বাচ্চা যেন থাকে না দুধ বেশি হয়। বয়সটা কেমন? বয়স 4 দাঁত ভাই। 4 দাঁত? হ্যাঁ। 29 প্লাস হাইট। হ্যাঁ। দামটা কেমন আসবে ভাই? দাম যাচ্ছে ভাই ফিক্স দাম। ফিক্সড? যদি 10 টাকা কম যদি কয়, তাহলে ওই গৃহস্থ ছাগল পাবি না, মানে ওই কাস্টমার ছাগল পাবি না। আমি তো এমনি কমের দিই। দাম যাচ্ছে 12,500 টাকা। 12,500 টাকা বাচ্চার দামে মা ছাগল? হ্যাঁ। 2 দাঁত বয়স, একবার বাচ্চা দিয়েছে? হ্যাঁ, একবার বাচ্চা দিয়েছে। এটা ধরেন আমি এখনই 1 লিটার দুধ দুয়ে দেবো, দেখেন না এখনই। আই দেখেন 1 লিটার দুধ, আই দেখেন। জি জি জি, আস্তে চাপ দেন, ওদিকে আবার ক্যামেরাম্যান আরিফ আছে। না আই দেন দুধ এমনি ঝর করে বাড়ছে, আই দেখেন এমনি।
1 কেজি দুধ এখন ম্যাচ করে দেবো ভাই। 1 দাম হলো কেজি 12,500 টাকা। 12,500 গরুর দাম আর 12,500 বকরি দিয়ে নেবেন, সেম একই দুধ হবে। ক্যারিং খরচ ক্যারিং এর মধ্যে দেওয়া নেবে না ভাই, ক্যারিং উনাই নিবি ভাই। দর্শক যারা দুধের সাগর খুঁজছেন তারা এই ছাগলটি সংগ্রহ করতে পারেন, হরিয়ানা জাতের। একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার এখন হিটে আসে না, হিটে চলে আসবে খুব কম সময়ের মধ্যে। 12,500 টাকা পেয়ে যাচ্ছেন দুধের সাগর। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই ছাগলটি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, হ্যাঁ চমৎকার ছাগল দেখালেন, পরবর্তী ছাগলটা দর্শকদের দেখাই চলো। চলেন শাহিন ভাই, হ্যাঁ ভাই, তিনটা একসাথে ভাই, চমৎকার একটি প্যাকেজ কিন্তু। এর মধ্যে গুমর আছে। কি গুমরের কথা কইছি? জি। এই 3টা ছাগল আছে না ভাই, 3টা কিন্তু 3টা জাতের। জি। এটা হলো যমুনাবাড়ি, এটা হলো শিরোহী, এটা হলো বিটল। আচ্ছা। তার মধ্যে আরেকটা দর্শকের উদ্দেশ্য কথা বলি, এই প্যাকেজ যাই নিবি তাই লাভবান হবে, কিসে জানেন? আচ্ছা। এই 3 এর মধ্যে এটা গাভিন আছে। এইটা গাভিন আছে? এটা গাভিন আছে আলহামদুলিল্লাহ, এত অল্প বয়সে এটা কনসেপ্ট করছে অলরেডি। হ্যাঁ, ওরা গাভিন আছে শিওর। গাভিন যদি না থাকে এই 3টা ছাগল আমি এমনি দিয়ে দেবো। এই ছাগলটা যাই বেচছে তার হলো কিস্তির জ্বালা আছিল। আচ্ছা, কিস্তির জ্বালা? হ্যাঁ, কিস্তির জ্বালা আছিল। এই ছাগল বিক্রি করে কিস্তির জ্বালা মিটিয়েছে? হ্যাঁ। আচ্ছা, ওরে শিওর গাভিন। আচ্ছা। আর আমি গাজা বাড়াচ্ছে কিনা ওরে দেখা দেবো। এই 30টা ছাগলের মধ্যে 2টা ছাগল গাভিন আছে, বেলছা তো দেখানো, আর এই একটা গাভিন। 3 জাতের? হ্যাঁ, 3 দুধের রাজা, দুধের সমুদ্র একসাথে ধরেছে কিন্তু। হ্যাঁ, 3টা দিয়ে এক কথায় যে চমৎকার একটি প্যাকেজ, দুধের সমুদ্রের একটি প্যাকেজ। বয়স কেমন এদের? বয়স আছে 6 মাস, 6.5 মাস বয়স। 6.5 মাস। 2 মাসের গাব আছে। 2 মাসের গাব যদি না থাকে, ফোন নাম্বার আমার রেখে দিবি। আর সাইনে তো চিনে গোটা বাংলাদেশের লোক, কয় ভাই ওই ছাগলটা গাভিন হয়নি, আমার কাছে আসবি। 2টা যদি বাচ্চা হলো নি, আমি বাচ্চা আরেকটা ধরে দেবো। একটা দিয়ে দিবেন, সাথে 3টা দিয়ে দিবেন। 3টা দিয়ে দেবো আলহামদুলিল্লাহ। গ্যারান্টি দিচ্ছেন? গ্যারান্টি। দামটা কেমন আসবে 3টা? দাম ভাই সীমিত ভাই, এটা তো আমার খামারের পক্ষ থেকে আর আপনার চ্যালেঞ্জের পক্ষ থেকে দাম নিচ্ছি 3,11,33,000 টাকা। 3,11,33,000 পেয়ে যাচ্ছে আপনার দুধের সাগর। হ্যাঁ, দুধের সাগর, আবার একটা গাভিন আছে। ক্যারিং খরচ ভাই এটা আলোচনার মাধ্যমে, আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, 1500 টাকা লাগবে তো, একটা ফয়সালা হবে ভাই, একটা ফয়সালা হবে। মন থাকলে আর। আচ্ছা আচ্ছা। দর্শক যারা দুধের সমুদ্র চাচ্ছেন একসাথে 3টা, সেই ক্ষেত্রে একসাথে সংগ্রহ করতে পাচ্ছেন যমুনাপাড়ি, শিরোহী, বিটল, 3টা একই সাথে পাচ্ছেন 33,000 টাকা। 33,000 টাকা ভাই। দর্শক এই প্যাকেজটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, দুধের সমুদ্র কিন্তু উপরেই আছি। হ্যাঁ, পরবর্তী ছাগলটা দর্শকের দেখাই ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, ঠিক আছে। শাহিন ভাই, হ্যাঁ ভাই, ব্ল্যাক ডায়মন্ড ভাই, হরিয়ানা খাসির বাচ্চা। হরিয়ানার খাসি? হ্যাঁ ভাই, এটা তো ডায়মন্ড ভাই। হ্যাঁ, ডায়মন্ড ভাই, আসলে অসাধারণ ফিটনেসের খাসি। আচ্ছা, এটা 1.5 বছর পালন করলে কিরকম ওয়েট হতে পারে? আপনার এর ওয়েট বেশি হবে ভাই। জি। আপনার 80-85 কেজি ওজন হবে। 80-85 কেজি ওয়েট হবে। হ্যাঁ। এখন বয়স কেমন চলছে? 5 মাস, 5.5 মাস। 5 মাস? হ্যাঁ, 5 থেকে 5.5 মাস। আর মোটামুটি 13 মাস পালন করতে হবে। হ্যাঁ। 1 বছর পালন করলে এটা প্রায় 80-85 কেজি ওয়েট হবে। হবে ভাই, আলহামদুলিল্লাহ। দামটা কেমন আসবে ভাই? দাম যাচ্ছে ভাই, ফিক্স দাম ফিক্সড 23,500 টাকা। 23,500? হ্যাঁ, হরিয়ানা ভাই, এটা হরিয়ানা। 30 প্লাস হাইট। ক্যারিং খরচ বড় ভাই 23,500 দিয়ে যে বেশি ছাগল, ইয়ার খোঁজার কি দেবো 500 মামলা, একটা ফয়সালা হবে ভাই। একটা ফয়সালা হবে, মোবাইলেও ফয়সালা হবে। মোবাইলে ফয়সালা হবে। অরিজিনাল হরিয়ানা। হ্যাঁ, অরিজিনাল বিশেষ হরিয়ানা। করে অরিজিনাল হরিয়ানা চেনার কিছু উপায় যদি আমরা দর্শককে বলি, আসলে একটু ক্লিয়ার করে দিই। হ্যাঁ। এই যে কানের ভাঁজ, হোল্ডিংটা ভাঁজ, হ্যাঁ, এটা কিন্তু ভাঁজ। হ্যাঁ, ভাঁজ। এটা হচ্ছে অরিজিনাল চেনার উপায়। যদি এটা খোলা থাকে সেটা কিন্তু ক্রস। অরিজিনাল হরিয়ানা জাতের একটি চমৎকার খাসি। যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন তারা এটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে আপনি অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। হ্যাঁ, শাহিন ভাই, হ্যাঁ, আমাদের বিশেষ আকর্ষণ একটি ছাগল রয়েছে, সেটা কিন্তু দর্শকরা দেখাবো এখন। আচ্ছা ভাই, ঠিক আছে। শাহিন ভাই, হ্যাঁ ভাই, মাংসের রাজা বোয়ার। এইটা হচ্ছে মাংসের রাজা। হ্যাঁ, বোয়ার। যদি দুধের রাজা শিরোহী, যমুনাপাড়ি হয়, বিটল হয়, সেক্ষেত্রে মাংসের রাজা বলবো আপনার বোয়ার। বোয়ারের উপরে মাংসের ছাগলের কোনো জাত নেই। না, মাংস উৎপাদনের জন্য বোয়ারের বিকল্প নেই ছাগলের ক্ষেত্রে। বয়সটা কেমন ভাই? বয়স হলো 6 দাঁত ভাই, 6 দাঁত। 32 ইঞ্চি হাইট, অর্থাৎ বাচ্চা 2বার দিয়েছে। উন্নত জাতের ছাগলগুলো আপনার দাঁতার পরে যেহেতু বাচ্চা দেয়, সেক্ষেত্রে 6 দাঁত 2বার অথবা 3বার বাচ্চা দিতে পারে। বাচ্চা দেওয়ার জন্য এখন পারফেক্ট বয়স। পারবে না, আবার হিট আসছে বড় ভাই, হিটে আসছে, আবার হিট আসছে। এর জন্য তো বোয়ার পাঠা লাগবে ভাই। না ভাই, আমি একটা কথা বলি যে এর আগে বয়ের পাশে মনে আছে বয়ের। হ্যাঁ, এর আগে আমরা একটা বয়ের দিয়েছি। ওরে আমি বেচছি ভাই 36,000 টাকা। আমার খামারে এখন আছে, আমি ধরে দিছি ভাই। আচ্ছা, ওরা পাঠা দিয়েছে? তোতা পাঠা দিয়ে দিছুন। আচ্ছা, কইছে যে ভাই এই তোতা পাঠা আমাকে ফিরে দেন। আর মা গুণে যদি বাচ্চা যদি দেয়, একটা বাচ্চা পাবো। আর পাটার গুণে যদি একটা যদি, আমি ওই পাটার গুণে একটা বাচ্চা পাবো।
তো আমাকে কইছে ভাই তোতাবাড়িতে ধরে দে, আমি তোতাবাড়িতে ধরে দিছি শুনো। আলহামদুলিল্লাহ, যদিও ক্রস ব্রোয়ার, কারণ অরিজিনাল গুলো একটু সমস্যা অনেক সময় হয়, এটা সমস্যা অনেক কম, কারণ রোগ ব্যাধি অনেক কমের। দামটা কেমন আসবে বড় ভাই? এই যে আমাকে এখন ঠেকাইলেন, দর্শক মনে করেন ও দেখ 50 চাই বা 40 চাই, অন্য খামারে গেলে ভাই 40-45 দিবি না। আচ্ছা, কিন্তু আমি তো অশুদ্ধ ব্যবসা আমি না। সবাই জানে যে শাহিন ভাইয়ের ছাগলের দাম খুব কমে দেয়। হ্যাঁ, এই জন্য বলেছে ভাই ফিস দাম চাইছে 27,000 টাকার বোয়ার দিয়ে দিচ্ছেন। হ্যাঁ ভাই, মাংস নিম্নে আর গায়ে 35 কেজি মাংস আছে। 35 কেজির মাংসের দাম কত? 30,000 টাকার মতো। তা তো হবি ভাই, আমি কমে কিনেছি যে বড় ভাই, আমি তো অধিক তাকাবো না। আমার 10টা লাভ হইলে অনেক নাম এই চাউল যাই লিয়ে যা পাইলবি, তারে তো 10টা হওয়ালি ভাই। অবশ্যই ভাই, এই দুনিয়াতে কি জানেন, মেলাজন মেলা গল্প করে ভাই, আমার কেয়ারিং খরচ কি এর খরচ এর মধ্যে $10 যাবে না বড় ভাই। আচ্ছা, এর মধ্যে কি এর খরচ, আমি তো 10 টাকা কমে দিয়ে দিচ্ছি। দর্শক, যারা বোয়ার জাতের ছাগল খুঁজছেন, কারণ সারা দেশে কিন্তু সব সময় বোয়ার পাওয়া যায় না। আমরা এর আগে কয়েক মাস আগে কিন্তু একটা বোয়ার জাতের ছাগলের ভিডিও দিয়েছিলাম, সেটা বিক্রি হয়ে গেছে। ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু বোয়ার ছাগলগুলো বিক্রি হয়ে যায়, কারণ বোয়ার জাতের ছাগলগুলো খুব কম পাওয়া যায়। কারণ যদিও ক্রস, কারণ ক্রস সুবিধা হলো এদের বাচ্চার মান ভালো, তারপর সুস্থ থাকছে, রোগ ব্যাধি কম হচ্ছে, এই যে অনেকগুলো সুবিধা আছে বোয়ার জাতের ছাগলগুলো পালন করে। যারা বোয়ার পালন করতে চাচ্ছেন, অর্থাৎ মাংসের জন্য ছাগল পালন করার স্বপ্ন দেখছেন, তারা এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। সেই ক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তো শাহিন ভাই, চমৎকার চমৎকার কালেকশন ছিল। সবশেষে আমরা বোয়ার দেখালাম। এত ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেশের ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। যে দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্র থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।